हेलो व्यूअर्स देश एवं देशर बहरे जरा देखें सबा के स्वागतम बीडिकार ब्लग से बंधुरा आलामिन होसेन प्रतिदिन मत आपन साथे आजकल ब्लगे अपन के देखो टयोटा ब्रांडे टयोटा रॉयल सैलून क्राउन अपनारा अने जरा सीमित बजेटर मध्य टयोटा ब्रांडे रॉयल क्राउन गाड़ी कीनते चान तादर जन्नो आजकल गाड़ीटी देखो बंधुरा गाड़ीटर मॉडल ईयर 2004 रेजिस्ट्रेशन 2009 साले सीसी 2500 गाड़ीटी सम्पूर्ण भावे ऑक्टेने चलते गाड़ी कागज दुई बचर अपग्रेड करा आछे बंधुरा गाड़ीटी होच्छे टयोटा ब्रांडर एक लग्जरियस कार गाड़ीटी पार्सोनल यूजर गाड़ी आमी जखन गाड़ीर भितरेर कंडिशन बाहिरेर कंडिशन एवं इंजिन कंडिशन सम्पूर्ण भावे देखाबो तखन आपनि निजेई बुझते पारबेन गाड़ीटी बर्तमाने कतटा फ्रेश तो बंधुरा आमी गाड़ीटी सम्पूर्ण भावे देखाबो गाड़ीटी सम्पूर्ण भावे देखानोर शेषे आमी गाड़ीर दाम एवं गाड़ीटी आपनि कोन जायगा थेके अवेलेबल किनते पारबेन सेई सम्पर्के विस्तारित आलोचना करब तो एखोनो जारा आमार चैनलटिके सबसक्राइब करेननि तारा अवश्यई चैनलटी सबसक्राइब करुन कारण गाड़ी सम्पर्कित विभिन्न तथ्य आपनि आमादेर एई चैनल थेकेई जानते पारबेन तो चलुन आमरा आजकेर भिडियोटी शुरू करी बंधुरा आमी गाड़ीर सामनेर जे कंडिशनटा आछे सेटा एकटु देखानोर चेष्टा करछि आपनारा देखते पाच्छेन टयोटा ब्रांडेर टयोटा रॉयल क्राउन जार मॉडल ईयर 2004 रेजिस्ट्रेशन 2009 साले सीसी 2500 एटी टयोटा ब्रांडेर एकटी लग्जरियस गाड़ी बंधुरा ये गाड़ीटर सामने एचईडी हेडलाइट व्यवहार करा एवं नीचे रही है फग लाइट गाड़ी सामने जो ग्रिलर शेपटा आमी एकटु सम्पूर्ण भावे देखानोर चेष्टा करछि गाड़ीर सिरियल होच्छे 11 गाड़ीटर भितरे होच्छे बिस्केट कलर एवं बाहर होच्छे ब्लू कलर गाड़ीर आरेकटी एचईडी हेडलाइट एवं तार नीचे रही है फग लाइट बंधुरा गाड़ीटी बर्तमाने जे कंडिशने आछे गाड़ीटी केनार पर आपनाके इनशाल्लाह कोनो प्रकारेर काज कराते हबे ना गाड़ीटी जदि आपनि भालो मतो मेन्टेनेंस करें एक थेके देड़ बछर खूब सुंदर भावे आपनि चालाते पारबेन गाड़ीर प्रत्येकटा चाका टयोटा ब्रांडेर एकदम ओरिजिनल रयेछे चाकार जे कंडिशन आपनारा अवश्यई देखते पाच्छेन गाड़ीर बडिर कंडिशन सम्पूर्ण भावे देखाच्छि गाड़ीर बडिते कोनो प्रकारेर स्क्रैच नाई एबं एक्सिडेंट हिस्ट्री नेई एकटा यूज कार किनते गेले आपनाके प्रथमेई देखते हय गाड़ीटिते कोनो प्रकारेर एक्सिडेंट हिस्ट्री आछे किना तो आमरा एकटा गाड़ी क्रयेर आगेई खूब भालो करे चेक करे शिওর হয়ে নেই এরপরে গাড়িটি ক্রয় করি তো বন্ধুরা আমাদের এই গাড়িটিতে কোনো প্রকারের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই সেটা আমরা চেকের মাধ্যমে শিওর হয়েছে অবশ্যই গাড়িটি কেনার আগে আপনিও যে কোনো চেক পয়েন্ট থেকে শিওর হয়ে নিতে পারবেন গাড়ির বডিতে এখানে একটা নিকেলের বিট রয়েছে গ্লাসের চারপাশেই নিকেলের বিট রয়েছে আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন যেটা দেখতে খুবই সুন্দর তো বন্ধুরা আমি একটু গাড়ির বডির কন্ডিশন সম্পূর্ণভাবে দেখাচ্ছি এবং আপনারা পিছনের চাকা অ্যালুমিনিয়াম সহকারে দেখতে পাচ্ছেন এখানে আপনারা পাচ্ছেন টয়োটা ক্রাউনের যে মনোগ্রামটা সেটা বন্ধুরা আমি একটু গাড়ির পিছনের কন্ডিশন আপনাদেরকে দেখাচ্ছি পিছনে আপনারা দেখতে পাচ্ছেন ডাবল সাইলেন্সার এটা হচ্ছে টয়োটা ব্র্যান্ডের টয়োটা রয়্যাল ক্রাউন গাড়ির পিছনের যে ব্যাকলাইট সম্পূর্ণ টয়োটা ব্র্যান্ডের অরিজিনাল রয়েছে এবং গাড়ির পিছনের গ্লাস সম্পূর্ণভাবে অরিজিনাল রয়েছে তো বন্ধুরা আমি একটু গাড়ির বডির কন্ডিশনটা দেখাচ্ছি আপনারা অবশ্যই বডির কন্ডিশনটা সম্পূর্ণভাবে দেখতে পাচ্ছেন গাড়ির আরেকটি চাকা এবং অ্যালুমিনিয়াম গাড়িটির চারটা দরজায় কিন্তু সেন্সর রয়েছে এবং গ্লাসের চারপাশে নিকেলের বিট রয়েছে যারা সীমিত বাজেটের মধ্যে ইউজ কার টয়োটা ব্র্যান্ডের রয়্যাল ক্রাউন গাড়ি কিনতে চান তাদের জন্য এই গাড়িটি খুবই ভালো হবে গাড়িটি যখন আপনি ফিজিক্যালি দেখবেন চালাবেন তখন কিন্তু অবশ্যই গাড়িটি আপনার পছন্দ হয়ে যাবে তো বন্ধুরা এই ছিল আমার গাড়ির ফুল বডির কন্ডিশন আমি এবারে একটু গাড়ির ভিতরের যে সিটের কন্ডিশন এবং ইন্টেরিয়র আপনাদেরকে দেখানোর চেষ্টা করব চলুন বন্ধুরা আমি একটু গাড়ির ভিতরের কন্ডিশনটা দেখাচ্ছি এই গাড়িটির ভিতরে সম্পূর্ণভাবে অরিজিনাল লেদার সিট পাচ্ছেন এবং অ্যাশ কালার গাড়িটির এখানে উডেন প্যানেল রয়েছে আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন এবং ক্রুজ কন্ট্রোল আর স্টিয়ারিং গাড়িটি একটি পুশ স্টার্টের গাড়ি এখানে আপনি তিনটি কালার পেয়ে যাবেন
অ্যাশ কালার উডেন প্যানেল এবং ব্ল্যাক। গাড়িটিতে রয়েছে সিট পাওয়ার, গাড়ির স্টিয়ারিং ড্রাইভিং সিট সম্পূর্ণ পাওয়ার এবং স্টিয়ারিং ক্রুজ কন্ট্রোলার। গাড়ির ভিতরের কন্ডিশন আপনি অবশ্যই সম্পূর্ণভাবে দেখতে পাচ্ছেন। যদিও ভিডিওর মাধ্যমে একটা গাড়ির সমস্ত দিকগুলো দেখানো সম্ভব না, তবুও আমরা চেষ্টা করছি। বন্ধুরা, গাড়ির সিট যেহেতু পাওয়ার, আপনি নিজের বডি একদম ভালো করে সেটিং করে এরপরে আপনি গাড়িটি রান করতে পারবেন। আর গাড়িটি যেহেতু লাক্সারিয়াস সিট ব্যবহার করা হয়েছে, সেহেতু পর্যাপ্ত পরিমাণে জায়গা রয়েছে এবং সম্পূর্ণ লেদার সিট, আরামদায়ক সিট ব্যবহার করা হয়েছে। আপনি যত কিলোমিটারই চালান না কেন, আপনি বোরিং ফিল করবেন না। এটা হচ্ছে গাড়ির চাবি রিমোট। চাবি আপনি এখানে পুশ করার পরে, আপনি যখন যেহেতু পুশ স্টার্ট, আপনি যখন পুশ স্টার্ট করবেন, গাড়িটি বর্তমানে স্টার্টে আছে। তো বন্ধুরা, আমি একটু গাড়ির যে ড্যাশবোর্ডের যে কন্ডিশনটা আছে একটু দেখানোর চেষ্টা করছি, এবং তার সাথে সাথে আমি একটু মিটার বোর্ডটা দেখানোর চেষ্টা করছি। বন্ধুরা, এই গাড়িটি রান হয়েছে মাত্র 76,988 কিলোমিটার। 76,988 কিলোমিটার গাড়িটি রান হয়েছে। আমি বলেছিলাম এই গাড়িটি পার্সোনাল ইউজের গাড়ি। পার্সোনাল ইউজের গাড়ি সেটা আপনি গাড়ির বাহিরের কন্ডিশন, ভিতরের কন্ডিশন এবং মাইলেজ দেখেই বুঝতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আমার গাড়ির ভিতরের কন্ডিশন। আপনি এই গাড়িটিতে সম্পূর্ণভাবে অ্যান্ড্রয়েড ডিভিডি প্লেয়ারটা পেয়ে যাবেন। গাড়ির যে এসির প্যানেলগুলো আছে আমি একটু সেগুলো দেখানোর চেষ্টা করছি, এবং আপনারা এখানে উডান প্যানেল পাচ্ছেন। গাড়িটির যে উপরে স্লিং বোর্ডের কন্ডিশন খুবই ফ্রেশ। গাড়িটি আপনি সরাসরি যখন দেখবেন, চালাবেন, যাচাই করবেন, তখন অবশ্যই গাড়িটি আপনার পছন্দ হবে বলে আমি মনে করি। এখানে পর্যাপ্ত পরিমাণে মালামাল রাখার জন্য, আপনার প্রয়োজনীয় মালামাল রাখার জন্য জায়গা রয়েছে। আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, আমি গাড়ির ভিতরের কন্ডিশনটা সম্পূর্ণ দেখালাম। আমি একটু গাড়ির পিছনের যে সিটের কন্ডিশন আছে সেটা দেখাবো। তো বন্ধুরা, গাড়িটি কিন্তু বর্তমানে স্টার্টে, কিন্তু ভিতরে বসে আপনি সাউন্ড উপলব্ধি করতে পারবেন না, কেননা গাড়ির সাউন্ড খুবই স্মুথ। তো বন্ধুরা, আমি একটু গাড়ির পিছনের কন্ডিশনটা দেখাবো, সিটের কন্ডিশন। চলুন বন্ধুরা, এই গাড়িটির ডোরের যে কন্ডিশনটা একটু দেখাচ্ছি। গাড়িটিতে কোনো প্রকারের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, সেটা আমরা এই বিটগুলো চেক করার মাধ্যমে শিওর হয়েছি। গাড়িটি কেনার আগে অবশ্য আপনিও যে কোনো চেক পয়েন্ট থেকে চেক করিয়ে নিতে পারবেন শিওর হয়ে। তো বন্ধুরা, আমি একটু গাড়ির পিছনের যে সিটের কন্ডিশন সম্পূর্ণভাবে দেখাবো। তো বন্ধুরা, আমি গাড়ির পিছনের যে সিট রয়েছে সেটা একটু দেখাচ্ছি। এখানে তিনটি সিট ব্যবহার করা হয়েছে এবং খুবই ভালো স্পেস নিয়ে সিটগুলো, এবং লেগ স্পেসটা দেখতে পাচ্ছেন। গাড়িটি আপনি যখন লং রুটে যাবেন, তখন আসলে এখানে এই সিটে যারাই বসবে তারা কিন্তু বোরিং ফিল করবে না। এবং গাড়িটির এখানে রয়েছে ডুয়েল এসি। ডুয়েল এসি হওয়ার কারণে সামনে পিছে এসি সমান পরিমাণে আপনি পাবেন। আর গাড়িটি খুবই সুন্দর, যেহেতু লাক্সারিয়াস কার, আপনি এখান থেকেও কন্ট্রোল করতে পারবেন আপনার সাউন্ড কোয়ালিটি। এবং এখানে আপনার প্রয়োজনীয় মালামালগুলো রাখতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আমার গাড়ির ভিতরের কন্ডিশন। আপনারা সীমিত বাজেটের মধ্যে যারা লাক্সারিয়াস কার কিনতে চান, টয়োটা ব্র্যান্ডের টয়োটা রয়্যাল ক্রাউন, তাদের জন্য আজকের এই গাড়িটি। তাছাড়া আপনারা অনেকে রিকোয়েস্ট করেছিলেন যে ভাই, ক্রাউন গাড়ির একটা রিভিউ দেন, আমি তাদের জন্য আজকের এই গাড়িটি নিয়ে আসলাম। তো বন্ধুরা, আমি গাড়ির যেই ভিতরের কন্ডিশনটা দেখাচ্ছি, আমি একটু গাড়ির যেই পিছনের কন্ডিশনটা একটু দেখাবো, ব্যাকডালার কন্ডিশন। চলুন বন্ধুরা, আমি গাড়ির যেই ব্যাকডালার কন্ডিশনটা দেখাবো, সম্পূর্ণভাবে রিমোট কন্ট্রোল। এ ছিল আমার হাতে রিমোট। ব্যাকডালা কিন্তু অলরেডি খুলে গেছে, লক খুলে গেছে। গাড়িটিতে যেহেতু কোনো প্রকারের সিএনজি বা এলপিজিতে কনভার্ট করা হয়নি, তার জন্য গাড়ির পিছনে কিন্তু পর্যাপ্ত পরিমাণে মালামাল ক্যারি করার জন্য জায়গা রয়েছে। অর্থাৎ গাড়ির ব্যাকডালায়
প্রচুর ফাঁকা জায়গা রয়েছে এবং সম্পূর্ণভাবে ফ্রেশ কন্ডিশনেই আছে। গাড়িটি যেহেতু পার্সোনাল ইউজের গাড়ি, সেজন্য গাড়িটি খুব যত্ন সহকারে ব্যবহার করা হয়েছে এবং এখানে আপনি টুলস রাখার জন্য পর্যাপ্ত পরিমাণে আপনি জায়গা পাচ্ছেন। অবশ্যই কন্ডিশনটা দেখতে পাচ্ছেন যে কতটা ফ্রেশ। বন্ধুরা, এই গাড়িটি পিছনের দিক দিয়েও কোনো প্রকারের অ্যাক্সিডেন্ট ইস্যু নেই, সেটা আমরা খুব ভালো করে চেক করার মাধ্যমে শিওর হয়েছি। গাড়িটি কেনার আগে আপনিও শিওর হয়ে নেবেন। তো বন্ধুরা, চলুন এবার একটু গাড়ির ইঞ্জিনের কন্ডিশনটা দেখাবো। তো বন্ধুরা, আমি একটু গাড়ির সামনের বনারটা খুলে আপনাদেরকে ইঞ্জিন কন্ডিশন দেখানোর চেষ্টা করছি। আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন এই গাড়িটিতে ব্যবহার করা হয়েছে V6, টয়োটা ব্র্যান্ডের V6 ইঞ্জিন। গাড়ির ইঞ্জিন খুবই শক্তিশালী এবং 2500 সিসির অকটেন চালিত ইঞ্জিন ব্যবহার করা হয়েছে। আপনি যখন এই গাড়িটি নিয়ে লং ড্রাইভে যাবেন, তখন আপনার আগে আর কেউ যেতে পারবে না। গাড়িটির স্পিড খুব সহজেই আপনি 100-এর উপরে তুলতে পারবেন। এখানে যে ব্যাটারি কন্ডিশন দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ ফ্রেশ। গাড়িটি কিন্তু বর্তমানে স্টার্টে আছে, আমি আপনাদের সাউন্ড কোয়ালিটি আমি শুনিয়ে দেব। আর গাড়ির উপরের যেই ইঞ্জিনের কাভারটা দেখতে পাচ্ছেন, খুবই ফ্রেশ। গাড়িটি কেনার পরে আপনাকে ইনশাল্লাহ কোনো প্রকারের কাজ করাতে হবে না। আর শোরুম থেকে গাড়ি নিলে আপনি একটা সুবিধাই পাবেন, সেটা হচ্ছে সম্পূর্ণ রেডি করা একটি গাড়ি পাবেন। এবং আমাদের এখানে এক্সচেঞ্জ অফার রয়েছে, আপনার যদি কোনো গাড়ি থাকে সেটা আপনি এক্সচেঞ্জ করে আপনি এই গাড়িটি নিতে পারবেন, সে সুবিধাও রয়েছে। তো বন্ধুরা, এই ছিল আমার গাড়ির ফুল কন্ডিশন। তো আমি একটু গাড়ির ইঞ্জিনের সাউন্ড আপনাদেরকে শোনাবো। বন্ধুরা, আমি গাড়ির সাউন্ড কোয়ালিটি সম্পূর্ণভাবে শোনালাম। তো আপনারা অনেকেই আছেন যারা ইঞ্জিনের সাউন্ড শুনে বুঝতে পারেন যে গাড়ির ইঞ্জিন কতটা শক্তিশালী। তো তাদের জন্য আমি গাড়িটির ভিতরের কন্ডিশন, বাহিরের কন্ডিশন এবং ইঞ্জিন কন্ডিশন সম্পূর্ণভাবে দেখালাম। তো এবার এই গাড়িটি আপনি কোন জায়গা থেকে কিনতে পারবেন এবং কত প্রাইজের মধ্যে কিনতে পারবেন, চলুন সেই সম্পর্কে একটু আলোচনা করি। হ্যালো ভিউয়ার্স, আমি গাড়িটি সম্পূর্ণভাবে দেখালাম। তো এই গাড়িটি যদি আপনার ভালো লাগে এবং সরাসরি দেখতে চান, তাহলে আপনাকে চলে আসতে হবে আমাদের শোরুমে। আমাদের শোরুমের অবস্থান ঢাকা বনানী চেয়ারম্যান বাড়ি, বনানী চেয়ারম্যান বাড়ি, রোড নাম্বার 2/3, ফ্লোট নাম্বার 7। শোরুমের নাম A&A কার সেন্টার। বন্ধুরা, A&A কার সেন্টারের মাধ্যমে আপনি গাড়ি ক্রয়, বিক্রয় এবং এক্সচেঞ্জ তিনটি সুবিধাই পেয়ে যাবেন। তো আমি যে গাড়িটি দেখালাম, টয়োটা ব্র্যান্ডের টয়োটা রয়্যাল ক্রাউন, যার মডেল ইয়ার 2004, রেজিস্ট্রেশন 2009 সালে, CC 2500। গাড়িটি সম্পূর্ণভাবে তেলেই চলছে। এই গাড়িটির ভিতরে আপনারা পাচ্ছেন সম্পূর্ণ লেদার সিট। তো বন্ধুরা, আমি এই গাড়িটির দামের ব্যাপারে একটু আলোচনা করি। বন্ধুরা, আমার এই গাড়িটির দাম, আস্কিং প্রাইস 21,50,000 টাকা। 21,50,000 হচ্ছে আমাদের আস্কিং প্রাইস। গাড়িটি যখন আপনি সরাসরি দেখবেন, দামাদামি করবেন, আলোচনার মাধ্যমে অবশ্যই কিছুটা দাম কমানো যাবে। তো বন্ধুরা, আমাদের এই গাড়িটি সম্পর্কে যদি আপনার কোনো মতামত থেকে থাকে, তা অবশ্যই আমাদেরকে জানাবেন। এবং আমাদের সাথে যোগাযোগ করতে চাইলে ভিডিওর নিচে আমাদের যে নাম্বারটি রয়েছে, সে নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। তো বন্ধুরা, আমরা আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি, আপনাদের সাথে দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই আমাদের সঙ্গে থাকুন, আর আমাদের সকল গাড়ি দেখতে ভিজিট করুন ওয়েবসাইট www.aandacarcenter.com এ। বেছে নিন আপনার পছন্দের গাড়িটি। খোদা হাফেজ।